নমস্কার ফ্রেন্ডস, বদ্রি পাখি পালন চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে শীতকালে পাখিদের ঠান্ডা যাতে না লাগে তার জন্য কী ব্যবস্থা নিতে হবে, অ্যাডভান্স ব্যবস্থা, সেটির সম্বন্ধে আজকের আলোচনা করব। তো সেটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সম্পর্কিত বিভিন্ন রকম টিপস আমি সবসময় আপলোড করতে থাকি। তো চলুন আজকের বিষয়টি নিয়ে শুরু করা যাক। ফ্রেন্ডস, সবার প্রথম আলোচনা করব যে পাখিদের ঠান্ডা লাগার লক্ষণগুলো কি কি। তো অবশ্যই সেটি আলোচনা করব। প্রথম এক নম্বর হচ্ছে পাখিদের ঠান্ডা লাগলে অবশ্যই দেখবেন কম কম খাবার দাবার খাবে, এক জায়গায় চুপ করে গুটিছুটি মেরে বসে থাকবে, আর গাটা ফুলে থাকবে, মানে পালকগুলো ফুলিয়ে মুখটা গুঁজে চুপ করে বসে থাকে। খাবার দাবার কম খায়, বডি শুকিয়ে যায় ধীরে ধীরে, তারপরে মারা যেতে থাকে। তো এটি হলো লক্ষণ। তো তারপরে আপনাকে কি ব্যবস্থা নিতে হবে? আপনার প্রথম স্টেপের ব্যবস্থা হলো রাত্রে করে পাখির ঘরে 100 ওয়াটের বাল্বটা জ্বালিয়ে রাখতে হবে, পাখির যেন কাছাকাছি থাকে। তো পাখি ওটা থেকে তাপ পাবে, তাপ পেলে পাখিদের শরীরটা সুস্থ থাকবে। অবশ্যই শীতের টাইমে কিন্তু অনেকে দেখবেন আপনার বাড়ির আশেপাশে যারা পাখি পালন করে থাকেন তারা এই ব্যবস্থা করে থাকেন। আর আমি বিশেষ করে থাকি। আমার পাখি ঘরে আর দেখছেন লাইট জ্বলছে, এটা নাইটে শ্যুট করা হয়েছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এইভাবে 100 ওয়াটের বাল্ব জ্বালিয়ে আমি পাখিদেরকে তাপ দিতে থাকি। তো অবশ্যই আপনাকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরে 2 নম্বর ব্যবস্থা বন্ধুরা, অবশ্যই সকালে কিন্তু আপনাদের নতুন করে গরম জল করে দিতে হবে। হালকা গরম জল থাকবে, আর তার মধ্যে আপনি ভিটামিন ক্যালসিয়াম যা পারেন অল্প করে দিয়ে দেবেন। তারপরে কিন্তু জলটি পাখির ঘরে রেখে দেবেন, তারপরে পাখিগুলো সুস্থ থাকবে। তারপরে 3 নম্বর বন্ধুরা, যেটা আমি করে থাকি সেটা হলো গরম জলের সাথে আমি কিন্তু মধু মিশিয়ে লাভবার্ড বা জাভার ফার্মে দিয়ে থাকি। ককটেলের ফার্মেও আপনি দিতে পারেন। দামি দামি পাখি যেগুলো রয়েছে সেগুলোকে আপনি উষ্ণ গরম জলে মধু দিয়ে আপনি দিতে পারেন, আর একটু হালকা মাল্টিভিটামিন দিয়ে দেবেন। এটা শীতের জন্য খুবই উপকারী একটি ফর্মুলা। তো আপনি মাল্টিভিটামিন কি দেবেন? মাল্টিভিটামিন হলো ভিটামিন বি কমপ্লেক্সের একটি ওষুধ আছে, যেটির নাম হলো অ্যাম্বিপ্লেক্স, যেটি খুবই একটি পপুলার ওষুধ। এটি আপনি ব্যবহার করতে পারেন। তো হালকা গরম জলে সবার প্রথমে কি করবেন, মধুটা মিশিয়ে নেবেন, তারপরে অল্প করে মাল্টিভিটামিনটা মিশিয়ে দেবেন, তারপরে মিশিয়ে দিয়ে জলটা দেবেন। তো এইভাবে প্রায় শীতে সবসময় সপ্তাহে 2 থেকে 3 দিন এই ওষুধের এই ব্যবহারটা করতে হবে। আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন মাঝে মাঝে। তো অ্যান্টিবায়োটিক একটার প্রথমে নাম বলছি। অ্যান্টিবায়োটিক প্রথমের নাম হলো ইএনসি বলে একটি অ্যান্টিবায়োটিক আছে। এটি খুবই ভালো একটি ওষুধ, এটি আপনি ব্যবহার করতে পারেন। তারপরে রয়েছে বন্ধুরা ডক্সিক্লিন 10%। আরেকটি ওষুধ রয়েছে বন্ধুরা, সিপ্রোফ্লক্সিন। তো অবশ্যই ওই ওষুধগুলির যে নাম বললাম আপনারা রিপিট করে ভালো করে শুনে নিতে পারেন। প্রথমে বললাম ইএনসি, তারপরে রয়েছে ডক্সিক্লিন 10%, তারপরে রয়েছে সিপ্রোফ্লক্সিন 10% নয়, এটি নর্মালি ওষুধ। এইভাবে এই ওষুধগুলিকে আপনাকে কিভাবে ব্যবহার করতে হবে, অবশ্যই প্রতি লিটার জলে আপনাকে 1 গ্রাম করে মিশিয়ে ব্যবহার করতে হবে। এটি কিন্তু খুবই ভালো ওষুধ। এই ওষুধগুলোর নাম বললাম বন্ধুরা। তো এই ওষুধগুলি আপনারা অবশ্যই মনে করে লিখে নেবেন। তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো তারপরে আপনাকে কি করতে হবে বন্ধুরা, যদি দেখেন যে পাখিটির বেশি পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সেটি কোঁকড়া মেরে বসে আছে আর মুখ গুঁজে বসে আছে, খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, অবশ্যই সেই পাখিটিকে ধরে আপনাকে আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে ওটাকে স্পেশালভাবে ট্রিটমেন্ট করতে হবে। আপনাকে ওটিকে ওষুধ কিন্তু ওকে ধরে খাইয়ে দিতে হবে অল্প অল্প করে। তো ওষুধটা যখন খাওয়াবেন পাখিদেরকে একটু মাত্রা কম করে খাওয়াবেন, মানে খুব বেশি পরিমাণে যখন ওষুধ আপনি জোর করে খাইয়ে দিচ্ছেন, তারপরে ও যখন সহ্য করতে না পারে তখন মারা যাওয়ার চান্সটা বেড়ে যায়। অবশ্যই আপনাকে ওষুধটি ধরে যখন খাওয়াবেন অল্প করে ফোঁটা হিসাবে খাওয়াবেন, 1 থেকে 2 ফোঁটা খাওয়াবেন। তারপরে দেখবেন ওষুধটি কাজ করছে ওর শরীরে ধীরে ধীরে। তারপরে বাকি সময় আপনি যদি দেখেন একটু সুস্থ হয়ে গেছে, অবশ্যই ওটিকে শীতকালে তো অবশ্যই একটু রোদের দিকে রাখবেন। ছোট খাঁচায় করে আপনি যখন রাখবেন ওটিকে একটু হালকা রোদে দেবেন। দিলে ওই পাখিটি একটু সুস্থ হতে শুরু করবে ধীরে ধীরে। তারপরে আপনাকে কি করতে হবে, ওকে বারবার করে গরম জল মাঝে মাঝে করে খাওয়াতে হবে আপনাকে। গরম জলে মধু মিশিয়ে আপনি খাওয়াতে পারেন ডোপারে করে নিয়ে। তারপরে দেখবেন এই পাখিদের সর্দি যে জমে গেছে সেই সর্দিগুলো কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ঠান্ডা লেগে সর্দি লেগে গেলে পাখিদের নাক থেকে সর্দি বের হতে থাকে।
অবশ্যই আপনি যখন ওকে জলটা খাওয়াবেন, কোনো গরম জল হোক আর এমনি জল হোক, অবশ্যই দেখবেন নাক থেকে সর্দি বেরোতে শুরু করবে। অবশ্যই আপনাকে কি করতে হবে, ওই গরম জলটি মধুর সঙ্গে মিশিয়ে, হালকা গরম জল, একটু গরমটা হালকার থেকে একটু বেশি হলে ভালো হয়, কারণ ওদের কফটা যেহেতু ক্লিয়ার করার জন্য দরকার, তাহলে একটু হালকা একটু বেশি করলে, মানে খুব বেশি নয়, যাতে করে ওদের মানে শরীরটা নষ্ট যাতে না হয় সেই হিসাবে আপনাকে উম, ওকে খাওয়াতে হবে। অবশ্যই এইভাবে খাওয়ালে আপনি দেখবেন খুবই ভালো কার্যকরী মানে পদ্ধতি হচ্ছে এই জিনিসটা। অবশ্যই এটি আপনি ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন সিস্টেমটা। অবশ্যই আমি এটা করে থাকি, তো আপনাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা। অবশ্যই আপনারা এটি ব্যবহার, এইরকম পদ্ধতিতে আপনি ওষুধ খাওয়াবেন, এরকম পদ্ধতিতে ট্রিটমেন্ট করবেন। অবশ্যই আজকের ভিডিওটি একটু কাজের মনে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও আমি দিতে থাকি, অবশ্যই আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশন মিলে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, জয় হিন্দ।